আপনার ফ্রিজ দীর্ঘদিন ব্যবহারের পর বারবার খোলার কারণে রাবারগুলো কিন্তু এইরকম নষ্ট হয়ে যায়। আর ফ্রিজের দরজাও লাগতে চায় না, যার ফলে ঠান্ডা হাওয়া বাহিরে বের হয়ে যায় এবং কম্প্রেসর প্রচুর পরিমাণে গরম হয়ে যায়, যার ফলে অতি দ্রুত ফ্রিজটি নষ্ট হয়ে যায়। আর এরকম ভাবে কস্টিপ দিয়ে কিন্তু ফ্রিজটি আটকানো সম্ভব না, কারণ আমাদের একটু পর পরই ফ্রিজ খুলতে হয়। তাই স্মার্ট সমাধান হিসেবে রিও সুপারমার্ট নিয়ে এলো রেফ্রিজারেটর ডোর লক। এটা ইনস্টল করা একদমই সহজ এবং লকটা এতটাই মজবুত যে লক খোলা ছাড়া ছোট বাচ্চারা বারবার ফ্রিজ খুলতে পারবে না আপনার অনুমতি ছাড়া। রিও সুপারমার্টে পাচ্ছেন রেফ্রিজারেটর ডোর লকটি একদমই রিজনেবল প্রাইসে। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।